হ্যালো, গুড আফটারনুন। সিমাস ব্লগে সবাইকে জানাবো ওয়েলকাম। সরি, সিমাস ব্লগ নয়, আমি এখন চ্যানেলের নামটা চেঞ্জ করেছি। এখন আমি চ্যানেলের নামটা রেখেছি সিমাস ক্রিয়েশন। কেননা কি জানি হঠাৎ করে মনে হলো যে নামটা একটু চেঞ্জ করলে ভালো লাগবে, সেই জন্য চেঞ্জ করে দিয়েছি। সবাইকে জানাবো ওয়েলকাম সিমাস ক্রিয়েশনে। আর সবাই আশা করি ভালো আছো, আমিও খুব ভালোই আছি। প্রচণ্ড মশা মশা মারছে, কেননা বুঝতেই পারছো এখন শীতকাল, একটু মশা তো হবেই। আর বাড়িতে ধূপ শেষ হয়ে গেছে, সেই জন্য মশা মারছি আর ভিডিও করছি। আর হ্যাঁ, আজকে বলো তো আমি কি ভিডিও করতে চলেছি, বলো বলো বলো। তোমরা বুঝতেই পেরেছো আমি কি ভিডিও করতে চলেছি। কালকে যারা যারা আমার ভিডিও দেখেছো তারা বুঝতেই পেরেছো আমি কি ভিডিও করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও, ওই স্নেজিং চ্যালেঞ্জ ভিডিও করব। অনেক দিন আগে আমাকে একটা দিদিভাই রিকোয়েস্ট করেছিলাম, তখন বুঝতে পারিনি ব্যাপারটা কি ভিডিও, তখন একটা আলাদা মানে ভাবছিলাম হয়তো কোনো খারাপ কিছু কমেন্টস করছে, তো না, পরে বুঝলাম। আর সবাইও যখন করছে তো ভাবলাম যে আমিও একবার করি। তো সেই জন্য চলে এসেছি। আর এখন মানে কি রেগুলার ব্লগ দেওয়া তো আর হচ্ছে না সম্ভব, মানে বুঝতেই পারছো সময়ের অভাব। হয়তো মানে চ্যানেল খুলেছি ঠিকই, কিন্তু ঠিক রেগুলার ঠিক মানে মেনটেন করতে পারছি না। সো তার জন্য খুব সরি। আর তোমরা প্লিজ আমার আর পরিবারে যোগদান করো। যোগদান না করলে আমার পরিবার না বাড়লে আর কি হবে, পরপর দিন দিন ছোটো হয়ে যাচ্ছে। মানে আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে। আমি মাঝখানে ভ্লগ দিতে পারিনি। আর ভ্লগ কেন, আমি শর্ট ভিডিও আমি ছাড়ছিলাম না 4-5 দিন, তার জন্য আমার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে গেছে, অনেকটাই ডাউন হয়ে গেছে। তো কী করা যাবে, নিজের দোষে মানে মান অভিমান করে যা হয় আর কি। তো সবটাই বলবো তোমাদের অন্য একটা ব্লগে, সবটাই বলবো। তো চলো এখন আমি চ্যালেঞ্জিং ভিডিওটা করব, তোমরা মজা পাও, আমিও চেষ্টা করব তোমাদের মজা দেওয়ার জন্য। হ্যাঁ দেখো, আমি ঠিক মানে কি বলবো, কতগুলো হাত সুড়সুড়ি দিয়ে নাকি হাতচো করতে পারি। তোমরাও কাউন্ট করো, কমেন্টসে জানিও আমি কতগুলো হাতচো করতে পেরেছি, ঠিক আছে? তো দেখো আমি রেডি চলে এসেছি, হাতে একটি মানে কাগজকে এইরকম করে নিয়েছি, নিয়ে এটাই সুড়সুড়ি দেবো। আমি চলে এসেছি এখন, দেখি কতগুলো হাতচো করতে পারি বা আদৌ হাতচো হয় কি না। তো চলো স্টার্ট করছি, তোমরা কাউন্ট করো, যদি হাতচো করি তো কাউন্ট করবে, না করলে একদম মাথা আমারও খারাপ হয়ে যাবে। নাকে সুড়সুড়ি দিলে তো সবারই হাতচো হয়, আমার হওয়ার কথা। তো চলো দেখো। এটা মানে অদ্ভুত অনুভূতি হচ্ছে, কী বলবো, মানে ভীষণ কষ্ট হচ্ছে যেন। Yeah, boy. চলো আর একবার স্টার্ট করি। একটাও হচ্ছে না বন্ধুরা, আমি চেষ্টা চালিয়ে যাব হাতচো করার জন্য। মানে হাসির বদলে আমার কাশি হয়ে যাচ্ছে, হাঁচি হচ্ছে না। এটা কী ধরনের চ্যালেঞ্জিং ভিডিও সত্যি আমার জানা নেই, মানে এমন সত্যি কি বলবো, পুরো একদম সত্যি ফানি ফানি চ্যালেঞ্জিং ভিডিও, মানে ভীষণ কষ্ট হচ্ছে। তোমরা যারা করেছো তারাও তো জানো, আর যারা দেখছো তারাও বুঝতে পারছো যে কতটা কষ্টে।
তো আমি চেষ্টা তো চালিয়েই যাব, যতক্ষণ না হচ্ছে আমি ততক্ষণ ধরেই চালিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখো কি হয়। অদ্ভুত ধরনের চ্যালেঞ্জিং ভিডিও, আমার চোখ থেকে জল বেরিয়ে আসছে, এমন কি কষ্ট হচ্ছে কি বলবো। তবুও হাচ্য করেই তো ছাড়বো, না হওয়া পর্যন্ত ছাড়বোই না। আমি জানি না কেন হচ্ছে না হাচ্য, এত সুরসুর দিচ্ছে, নাকে অসহ্য একটা ফিলিংস হচ্ছে, কিন্তু হাচ্য আর বেরোচ্ছে না। এটাতে একবার ট্রাই করি। তো বন্ধুরা, তোমরা তো খুব মজা পাচ্ছে তাই তো, যে একটা হাঁচু করতে পারছে না, নাকে সুরসুরে দিচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। তোমাদের তো মজা হবেই, আর আমি তোমাদের মজা দেওয়ার জন্যই ভিডিওটা করছি। তো তোমরা মজাও নাও। আমি ভিডিওটা যে করছি শুধু তো তোমাদের চ্যালেঞ্জের জন্য। তো চলো ভিডিওটা দেখো, মজা নাও। চ্যালেঞ্জিং ভিডিও হচ্ছে, সুরসুরি। চলো আবার স্টার্ট করছি। সেরকমভাবে আমার একটাও হাঁচু হয়নি। রাস্তার লোকও দেখে হাসছে যে কী করছে, বলছে নাকের ভেতরে কী ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, আমাকে তো হাঁচু করতেই হবে, যে যাই দেখো আর যাই করুক। তো বন্ধুরা, এখন তো আমার সত্যি হাঁচু হচ্ছে না, তো আমি একটু পরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটু পরে। যতক্ষণ না হাঁচি হচ্ছে ততক্ষণ তো আমি ভিডিওটা কন্টিনিউ করব। আর আমি এখনও পর্যন্ত একটাও সেরকম হাঁচু আমি করতে পারিনি। তো আমি দেখি কটা পারি আর কি করি। চলো আবারও স্টার্ট করছি, ঠিক আছে? ভীষণ হাসি পাচ্ছে, মানে এত হাসি পাচ্ছে যে কি বলবো। Yeah, boy. একটা হয়েছে, একটা পেরেছি।
A few moments later. দুটো দুটো হয়েছে বন্ধুরা, দুটো চ্যালেঞ্জ করতে পেরেছি। জল খেয়ে নিই। সব জল পড়ে গেছে, এমন হাঁচছে হচ্ছে ভগবান। নাকে সুরসুরে দিয়ে পুরো একদম ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আমার হাঁচছে সবে দুটো না তিনটা হয়েছে। চলো আর একবার স্টার্ট করছি। এতে যদি হয় ভালো, আর না হলে আর আমি চ্যালেঞ্জে মানে হেরে যাবো। আমি তোমাদের কাছে হার স্বীকার করে নেবো, বাট আমি আর করবো না, কেননা ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আর আমার দ্বারা হবে না, মানে ভীষণ কষ্ট হচ্ছে। আমি ভিডিওটা এখানে এড করছি। তোমাদের কেমন লাগলো জানি, আমি অনেকগুলো হাস্য করতে পারছিলাম না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আর আমি পারবো না। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যদি অন্য কোনো চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্টসে জানিও, আমি অবশ্যই চেষ্টা করবো। আমি তো জানি হয়তো সেরকম চ্যালেঞ্জিং ভিডিও আমার দ্বারা হবে না, কেননা আমার মানে সেরকম না, হয়তো এটা আমার দ্বারা হচ্ছে না, বাকিটা অন্যটা কিছু হলেও হতে পারে। মানে এটা ভীষণ কষ্ট হচ্ছে, তো আমি আর করবো না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। তো আমি ভিডিওটা এখানে এড করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বাই, টাটা।